কৃষিকালচার খামারে এই প্রথম চারা বানাচ্ছি। কয়েকদিন আগেই এই বীজ বুনেছিলাম, বিআর 17 জাতের ধান। আমন এই ধান লাগাবো এই ইচ্ছা নিয়ে বীজ ফেলেছিলাম। আলহামদুলিল্লাহ ভালোই বীজ হয়েছে। এরপর সরি খেজুরের বীজ এই প্রথম প্যাকেটে চারা করছি। এই যে মাটি, জৈব সার, এই যে বীজগুলো, এই যে প্যাকেটে এই প্রথম ভরছি। এই প্রথম মনে হচ্ছে যে আমি আমার নার্সারি শুরু করেছি। এই কৃষিকালচার খামারে আমি আমার নার্সারি শুরু করেছি। এটা হচ্ছে ফজলি জাতের আম, আর এখানে লঙ্গানের বীজ, এগুলো প্যাকেটজাত করব। এই আমার খামার, আলহামদুলিল্লাহ খামার অনেক সবুজ, কয়েকটি গাছেই ফল আছে। এই যে আমি একদম পিছনেই আমার প্রিয় ড্রাগন।